আমের সিজন আসলেই কিন্তু বাচ্চাদের আমার একটা ডিমান্ড থাকে যে মা ম্যাঙ্গো কেক খাবো। তা বললাম ঠিক আছে, ম্যাঙ্গো কেক যখন খেতে চাচ্ছ তাহলে চলো। আর বাচ্চা যদি ডিমান্ড করে খেতে চায় তাহলে কিন্তু সেটা না দিলে মায়েদের কিন্তু একটু মনটা বেশি খারাপ হয়ে যায়। তাহলে চলুন, ছেলেপুলে যা খেতে চাইছে একটু বানিয়ে দিই। কোনো কিছু ঝামেলা ছাড়াই সেরকম কয়েকটা জিনিস ঘরে যদি থাকে তাহলে অনায়াসে ম্যাঙ্গো কেক বানিয়ে ফেলা যায়। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে এই আমটা আমার গাছের আম, আমাদের গাছে হয়েছে, এবং সেই আম দিয়ে আজকে পাল্প তৈরি করে আপনাদের কেকটা দেখাবো। এখানে আমি একটা বাটি নিয়েছি এবং বাটির মধ্যে 2টো ডিম ভেঙে নিলাম। এবারে দেব চিনি। আমি চিনিটা এখানে ডাস্ট করে নিয়েছি। আর দিলাম বাটার। এবারে বিট করে নেব একসঙ্গে। এখানে আমি 3 মিনিট বিট করেছি। দেব এবারে একটু ভ্যানিলা, দেবো একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারে খুব ভালো যায়, দারুণ লাগে খেতে। এবার একটা স্প্যাচুলা দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এরকম একটা ছাঁকনি নিয়ে আমি ময়দাটা চেলে নেব। এখানে 1 বাটি অনুপাতে আমি কিন্তু চিনিটা ব্যবহার করেছি। এবার দিলাম বেকিং পাউডার 1 চামচ এবং 1/2 চামচ কম বেকিং সোডা। দিলাম একটু লবণ। এবার এটাকে ভালো করে চেলে নেব। হয়ে গেছে চালা। এবার এটাকে মিশিয়ে নেব। একটা স্প্যাচুলা দিয়ে এরকম করে মিশিয়ে নেব। এবার দেব আমের পাল্প। আমাদের গাছের এই আম এত সুস্বাদু, কি বলবো আপনাদের, মানে একটা খেলে আপনার মনটা ভরে যাবে। এবার একটা স্প্যাচুলা দিয়ে আমি সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হয়ে গেল, ওটা একটা সাইডে রেখে দিই। এবারে এই কেক টিনের মাপ মতো একটা আমি পেপার নিয়ে সেটাকে হলো একটু তেল মাখিয়ে এখানে রেডি করে নিয়েছি। এবারে মিশ্রণটা ঢেলে দেবো, কেকের মিশ্রণটা। এবার একটুখানি ট্যাপ করে নেব যাতে ভিতরে হাওয়া না থাকে। এখানে ড্রাই নাটস কিছু দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের যা খুশি দিতে পারেন ড্রাই নাটস। আমি এখানে পেস্তা, কাজু এবং আমন্ড ব্যবহার করেছি কেকটা আরও টেস্টি করার জন্য। দেওয়া হয়ে গেছে। এরপরে আমাদের রেডি হয়ে গেল। তাহলে এটা বেক করার জন্য আমি এখানটায় একটা ডেচকি নিয়েছি। সেই ডেচকিটাতে এই যে প্রিহিট করে নিয়েছি। এবারে খুব সন্তর্পণে এই কাজটা করতে হবে যাতে হাতে কোনোভাবে ছ্যাঁকা না লাগে। বসিয়ে দিলাম। এইবার আধ ঘন্টা থেকে 35 মিনিটের জন্য আমি এটাকে ছেড়ে দিলাম। এইভাবে মাঝখানে একটু দেখে নেব। ওয়াও, জাস্ট ওয়াও! আপনারা দেখেন কি সুন্দর কেকটা হয়েছে। আহা, দেখেই ভালো লাগছে। আপনি যে কোনো কাজ করতে গেলে দেখবেন সেটা যদি পরিপূর্ণভাবে না হয় তাহলে কিন্তু আপনার মনটা কোনোভাবেই কিন্তু মনে শান্তি আসবে না, স্যাটিসফ্যাকশান যে কাজটা করলাম ঠিকঠাকভাবে হলো। জাস্ট ওয়াও! দেখেছেন কি সুন্দর বেক হয়েছে কেকটা। আর এই যে আমার সোনামণি এখন খাওয়ার জন্য এটা কাটছে। বাচ্চারা তর সইছে না, তাহলে এগুলো স্লাইস করে এবার এইটা একটুখানি ডাস্ট পড়েছে একটা অন্য প্লেটে আমি দেখাবো। দেখেছেন
কি সুন্দর জালি হয়েছে, পুরো জালিদার, আর এত সুন্দর নরম হয়েছে কেকটা। আর স্পঞ্জিনেসটা দেখাচ্ছি আপনাদের, দেখুন। দেরি না করে আপনারাও বাড়িতে চটপট কয়েকটা জিনিস যদি ঘরে থাকে তাহলে এরকম ম্যাঙ্গো কেক অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর রেসিপিটা কেমন লাগলো আপনাদের? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাসন্তী রান্নাঘর ভিজিট করবেন, সেখানে নানান ধরনের ভালো ভালো রান্না আছে, সেখান থেকে আপনারা অনেক কিছু রান্না কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর পুরানো বন্ধুদের ভালোবাসা জানিয়ে তাহলে আজকে শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার অবশ্যই করবেন।